বৃষ্টি প্রকৃতির নীরব কবিতা। কখনো কি খেয়াল করেছেন বৃষ্টি নামার ঠিক আগের মুহূর্তটাকে? আকাশ ধীরে ধীরে মেঘে ঢেকে যায়, বাতাস একটু ঠান্ডা হয়ে আসে, গাছের পাতাগুলো নীরবে দুলতে থাকে, যেন তারা জানে কিছু সুন্দর ঘটতে চলেছে। তারপর একটি ফোঁটা, দুটি ফোঁটা, আর কিছুক্ষণের মধ্যেই পুরো পৃথিবী ডুবে যায় বৃষ্টির সুরে। বৃষ্টির শব্দে এক অদ্ভুত জাদু আছে। টিনের ছাদে টুপটাপ শব্দ, পাতার ওপর জল পড়ার মৃদু সঙ্গীত, দূরের ঝাপসা দৃশ্য, সব কিছু মিলিয়ে মনে হয় প্রকৃতি নিজেই যেন একটি কবিতা আবৃত্তি করছে। ভেজা মাটির সেই পরিচিত গন্ধ আমাদের অজান্তেই ফিরিয়ে নিয়ে যায় বহু পুরনো স্মৃতিতে। শৈশবের দিনগুলো, জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টি দেখা, কিংবা কোনো এক বিকেলে হারিয়ে যাওয়া কিছু অনুভূতি, সব আবার জীবন্ত হয়ে ওঠে। বৃষ্টি কখনো তাড়াহুড়ো করে না, সে ধীরে ধীরে নামে। প্রতিটি ফোঁটা যেন পৃথিবীকে ছুঁয়ে বলতে চায়, সব কিছু একদিন ঠিক হয়ে যাবে। শুকিয়ে যাওয়া মাটিকে নতুন জীবন দেয় বৃষ্টি, ক্লান্ত গাছপালাকে ফিরিয়ে দেয় সতেজতা, নদীকে দেয় নতুন স্রোত, আর আকাশকে দেয় নতুন রূপ। বৃষ্টির মাঝে এক ধরনের নীরবতা আছে, যা শব্দের থেকেও গভীর। এই নীরবতা মানুষের হৃদয়কে ছুঁয়ে যায়। মনের অস্থিরতা কিছুটা কমে আসে, চিন্তাগুলো ধীরে ধীরে শান্ত হয়ে যায়। মনে হয় পৃথিবী যতই ব্যস্ত হয়ে উঠুক না কেন, প্রকৃতি এখনও তার নিজস্ব ছন্দে বেঁচে আছে। হয়তো এই কারণেই আমরা বৃষ্টিকে এত ভালোবাসি, কারণ বৃষ্টি আমাদের শেখায় ঝড়ে ভেঙে পড়ার পরও আবার নতুন করে বাঁচতে হয়। অন্ধকার মেঘের পরেও সৌন্দর্য আসে, আর প্রতিটি শেষের মধ্যেই লুকিয়ে থাকে একটি নতুন শুরু। তাই পরের বার যখন বৃষ্টি নামবে, একটু থেমে যাবেন, জানালার পাশে দাঁড়িয়ে চোখ বন্ধ করে শুনবেন সেই টুপটাপ শব্দ। হয়তো তখন বুঝতে পারবেন বৃষ্টি শুধু আকাশ থেকে ঝরে পড়া জল নয়, বৃষ্টি হলো প্রকৃতির হৃদয়ের নীরব স্পন্দন। আর সেই স্পন্দনের মাঝেই লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে শান্ত, সবচেয়ে সুন্দর গান।